হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। চলে আসলাম আরও একটা অ্যাসেম্বল ভিডিও নিয়ে তোমাদের জন্য। দেখো অনেকগুলি ভেহিকেলস পার্ট যেটা ডিসঅ্যাসেম্বল অবস্থায় রয়েছে, তো আমি এক এক করে অ্যাসেম্বল করে তোমাদেরকে দেখাবো বন্ধুরা আজকে। তো চলো আমরা শুরু করে দিই ভিডিওটা। তো বন্ধুরা দেখো, বাদিক থেকে আমি এই ভেহিকেলস পার্টটা নিয়ে নিচ্ছি। দেখো একটা স্পিড বোর্ডের লোয়ার পার্ট বন্ধুরা। তো এই লোয়ার পার্টের সঙ্গে আমি উপরের যে পার্টটা আছে সেটা অ্যাড করব, তোমরা দেখে নাও। তো দেখতে পাচ্ছ এই যে ব্লু কালারের, এটা হচ্ছে উপরের পার্টটা। তো দেখো আমি এই উপরের পার্টটা এখন এখানে সুন্দর করে অ্যাসেম্বল করব। এইভাবে দেখো এখানে 3টা পয়েন্ট আছে, আমি জাস্ট পয়েন্টগুলোকে এরকমভাবে সেট করে দিচ্ছি। দেখো দেন একটু প্রেস করব। ইয়েস, একটা স্ক্রু আছে, এটা লাগিয়ে নেব বন্ধুরা। দেখো স্ক্রুটাকে টাইট করে দিচ্ছি, তাহলে আমার লোয়ার পার্টটা একদম সেট হয়ে যাবে। দেখো বন্ধুরা, স্ক্রুটাকে আমি টাইট করে দিলাম। হ্যাঁ, তো দেখো এবার উপরের কতগুলো পার্টস মিসিং রয়েছে, যেগুলো আমি এক এক করে অ্যাসেম্বল করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা লাইট পার্ট যেটা এখানে ইউজ করা হয়েছে। দেখো এটা একটা লাইট, দেখতে পাচ্ছ একটা এলইডি লাইট পার্ট, যেটা আমি দেখো এখানে সেট করে দেবো। এইভাবে জাস্ট এখানে প্রেস করে দেবো, আস্তে করে একটা চাপ দেবো। ইয়েস, দেখো এটাকে আমি সেট করে নিলাম। ওয়াও! তো গাইজ এর উপরের কাভারটা আমি এবার দিয়ে দেবো। দেখো এই রেড কালারের এই কাভারটা জাস্ট আমি এখানে এটা সেট করে, দেখো খুবই সিম্পল বন্ধুরা। এটা সেট করে জাস্ট আমি একটা প্রেস করলে এটা দেখো এই যে সেট হয়ে গেল। দেখো পরিপূর্ণ লুকটা প্রায় চলে এসছে। আর একটা মেন জিনিস যেটা হ্যান্ডেল, সেটা বাকি রয়েছে। দেখো এই হোয়াইট কালারের হ্যান্ডেলটা জাস্ট আমি কি করব, দেখো এটাকে এখানে নিয়ে জাস্ট আমি একটু প্রেস করে দেবো। এই দেখো, তো দেখতেই পেলে বন্ধুরা আমি পরিপূর্ণ লুক নিয়ে আসলাম একটা স্পিড বোর্ডের, যেটা আমি কমপ্লিট করে তোমাদেরকে দেখালাম। তো রেখে দিচ্ছি বন্ধুরা সুন্দর একটা স্পিড বোর্ড ব্লু কালারের। তো এটা রেখে আমি চলে যাচ্ছি নেক্সট ভেহিকেল যেটা রয়েছে। দেখো একটা ট্যুর বাসের লোয়ার পার্ট এটা, বাট এর আমি আগে আপার পার্টটা অ্যাসেম্বল করে নেব। দেখো এটা হচ্ছে সিটগুলি, সুন্দর গ্রিন কালারের সিটগুলি, যেটা আমি এখন এখানে সেট করে দেখাচ্ছি বন্ধুরা। দেখো জাস্ট আমরা এটাকে এখানে প্লেস করে দিলে হয়ে যাবে। দেখো এই যে দেখো আমি সিটটাকে প্লেস করে নিলাম। এখন এর লোয়ার পার্টটা আমাদের সেট করে নিতে হচ্ছে। দেখো বন্ধুরা এখানে কিন্তু কোনো স্ক্রু ব্যবহার করা হয়নি, খুবই সিম্পল। আমরা জাস্ট প্রত্যেকটা পয়েন্ট এটাকে বসিয়ে দিলে হয়ে যাবে। দেখে নাও বন্ধুরা আমি কিভাবে করছি। এই যে দেখো আমি এখানে ফার্স্ট পয়েন্টটা দিয়ে দিলাম, দেন এখানে বাকি কানেক্টরগুলোকে আমি সেট করে দেবো এক এক করে। দেখো ইয়েস, ওয়াও! তো গাইজ দেখো আমি সেট করে নিলাম খুবই সিম্পলভাবে এবং স্মার্টভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো দেখো এখন এর চাকাগুলো মিসিং, আমার সামনের চাকাগুলো লাগিয়ে নিই চলো। দেখো এই যে সামনের চাকাটা, এটা আমরা এখানে প্রেস করে দিচ্ছি। এই দেখো এবার সুন্দর করে আমি এই পাশের চাকাটা লাগিয়ে দেবো, যেটা ব্লু কালারের গর্জিয়াস লুকিং একটা হুইল। দেখো চাকার কালারটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। দেখো আমি কীভাবে লাগিয়ে নিচ্ছি, জাস্ট একটু প্রেস করলাম। এই দেখো আমি রেডি করে নিলাম একটা ট্যুর বাস। ওয়াও, বিউটিফুল লুকিং ট্যুর বাস। তো রেখে দিচ্ছি বন্ধুরা, দেন চলে যাচ্ছি পরবর্তী ভেহিকেলে। দেখো তোমাদের পরিচিত একটা ভেহিকেল গাইজ, একটা সিএনজি অটোরিকশা। তো চলো আমরা এই দেখো সিএনজি অটোরিকশার আপার পার্ট এটা। দেখো আপার পার্টগুলো এবং ভেতরের অনেক পার্টসগুলো মিসিং রয়েছে। দেখো আমি এক এক করে লাগিয়ে নিচ্ছি। দেখো এটা হচ্ছে ড্রাইভার যে সিটটা থাকে তার একটা গার্ড, যেটা আমি এখানে প্লেস করে দিলাম। দেখো গার্ডটাকে অ্যাট ফার্স্ট প্লেস করে দিয়ে এবার দেখো উপরের যে পার্টটা ইয়েলো কালারের, তোমরা সবাই চিনতে পারছো ইয়েলো কালার, কমন কালার যেটা সিএনজি অটো রিক্সায় থাকে। দেখো আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি জাস্ট, দেখতে থাকো বন্ধুরা। এই যে ওয়াও! তো দেখো একটা স্ক্রু যদি আমি এখানে টাইট করে দিই সেটা কিন্তু সেট হয়ে যাবে উপরের পার্টটা। দেখো যে স্ক্রুটা আমি এখানে লাগিয়ে দেবো। এই যে ইয়েস গাইজ, দেখো আমি স্ক্রুটা টাইট করে নিচ্ছি এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু খুবই সুন্দর একটা ভেহিকেল। তো গাইজ দেখো আমি উপরের পার্টটা প্রায় সেট হয়ে গেছে, আর একটু টাইট দিতে হবে মনে হচ্ছে, দেখি। ইয়েস, তো গাইজ দেখো উপরের পার্টটা সেট হয়ে গেল। ওয়াও!
তো গাইজ এবার আমরা যে লোয়ার পার্টটা রয়েছে ইঞ্জিন পার্ট যেটা, সেটা আমরা এখন সেট করে নিচ্ছি। দেখো কীভাবে আমি সেট করছি। এই যে দেখো, প্রথমে অ্যাট ফার্স্ট আমি এটা এখানে প্লেস করে দিলাম, এই যে দেখো। দেন এটা দিয়ে আমি এখানে জাস্ট একটু প্রেস করব। ইয়েস, দেখো এটা সেট হয়ে গেল। ওয়াও। তো গাইজ দেখো, এখানে একটা স্ক্রু আমাদের লাগিয়ে নিতে হচ্ছে। দেখো এই যে স্ক্রুটা আমি এখন বসিয়ে দিচ্ছি। দেন এটাকে আমরা এবার টাইট করে দেবো, তাহলেই কিন্তু পরিপূর্ণ লুকটা চলে আসবে গাইজ। ওয়াও গাইজ, দেখো আমি রেডি করে নিলাম কিউট একটা সিএনজি অটোরিকশা, যেটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, নাইস একটা সিএনজি অটোরিকশা আমি তোমাদের অ্যাসেম্বল করে দেখালাম। দেন চলো অ্যাট লাস্ট যেটা রয়েছে, দেখো একটা ডাবল ডেকার বাস, যেটা কিন্তু রেড কালারের গাইজ। দেখতেই পাচ্ছ এখানে দুটো শুধু চাকা মিস রয়েছে, ফ্রন্টের যে চাকা, জাস্ট এটা লাগিয়ে দিলেই কিন্তু বন্ধুরা দেখো এই ডাবল ডেকার বাসটা রেডি হয়ে যাচ্ছে। তো চলো আমি এটা লাগিয়ে দিচ্ছি। এই যে দেখো, ওয়াও, হোয়াইট কালারের একটা হুইল। দেন এই যে এই হুইলটা আমি লাগিয়ে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। দেখো, ওয়াও গাইস, ইয়েস, দেখো আমি রেডি করে নিলাম একটা ডাবল ডেকার বাস। ওয়াও। তো গাইস দেখো আমি কী আজকে তোমাদের অ্যাসেম্বল করে দেখালাম। অ্যাট ফার্স্ট করলাম আমি একটা স্পিড বোট, দেন করলাম একটা ট্যুর বাস, ওয়াও, দেন একটা সিএনজি অটোরিকশা যেটা খুবই কিউট বন্ধুরা দেখো, দেন অ্যাট লাস্ট যেটা করলাম একটা ডাবল ডেকার বাস। ওয়াও। তো বন্ধুরা আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমরা এনজয় করলে। যদি ভালো লেগে থাকে তোমার এই ফ্রেন্ডের চ্যানেলটা এর পাশেই থাকবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমি যাচ্ছি বন্ধুরা, বাই বাই।